হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমিও অনেক ভালো আছি। তো এখন তো রোজার মাস চলতেছে, আজকে 27 রোজা। এখন বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে, আগে রোজার মধ্যে প্রত্যেক দিন এরকম সকালবেলা বের হইতাম বাইক নিয়ে ঘোরার জন্য বা এমনি ঘুরতে বের হইতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এবার আরও বের হওয়া হয় নাই, তো আজকে অনেক দিন পর বের হয়েছি, তো মূলত আমার বাইকটা দেখানোর জন্য। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমার বাইকে আমি এক্সস্ট ইনস্টল করছি। এখন এটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। আজকে শুধু এতটুকু বলি যে এই এক্সস্টটা লাগানোর পেছনে কারণ কি, আমি কেন লাগাইলাম। কারণ হচ্ছে, এটার যে পারফরমেন্স আমি চালায়ে দেখছি, অনেক সুন্দর। এটার নাম হচ্ছে ভিন্স জিপি কর্সা। তো এক্সস্টটা একদম পারফরমেন্স একটা এক্সস্ট, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা ফুল সিস্টেম, আমি ব্যান্ড পাইপ টেন পাইপ যা লাগে সব কিনে রাখছি। এখন দাম কত নিচ্ছে, সব কিছু মিলে কি খরচ পড়ছে, এগুলো এখন কিছুই বলবো না। এটা সবগুলো বলবো হচ্ছে একদম নেক্সট ভিডিওতে। আমি শুধু আজকে এটার আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো। একটা হচ্ছে এটার স্টক সাউন্ড কেমন হয়, মানে ডিবি কিলার লাগানো সহ কেমন সাউন্ড হয়, আর ডিবি কিলার খোলা অবস্থায় কেমন হয়। আমার নেওয়ার কারণ হচ্ছে একটাই, যে এটা ডিবি কিলার যখন লাগানো থাকে তখন স্টকের থেকেও সাউন্ড কম দেয়। আপনাদেরকে যদি আমি এখন একটু স্টার্ট করে দেখাই, এই যে আমি এখন স্টার্ট দিই, একটু নিউট্রাল করে নিই, এই যে দেখেন স্টক সাউন্ডটা একটু দেখেন, দেখছেন? এইটা স্টক মানে ডিবি কিলার লাগানো অবস্থায় সাউন্ড। এই যে ডিবি কিলার লাগানো, ভিতরে একটা হানিকম লাগানো আছে, তো দেখেন এটা হচ্ছে ডিবি কিলার লাগানো অবস্থায় সাউন্ডটা। আর আমি একটু সামনে যাওয়ার পরে ডিবি কিলার খুলে দেন আপনাদেরকে দেখাইতেছি। এখন আপনাদেরকে এটা ডিবি কিলার খোলা অবস্থায় কেমন সাউন্ড হয় সেটাই শোনাবো। দেখেন এখন ডিবি কিলার কিন্তু নাই, ভিতরে জাস্ট একটা হানিকম ডিবি কিলার আছে। এটাকে এখন যদি স্টার্ট করি, দেখছেন কি সাউন্ড দিচ্ছে, এটা জোস। সাউন্ড চেক করায় আপনাদেরকে। এক্সেলারেশন 100% বাড়ছে। একদম গন্ধ বের হয়ে গেছে, এতই টানা টানছি।
তো ভিডিও আজকে এখানে অফ করে দিচ্ছি, আর এটার ডিটেলস তো আপনাদেরকে বললাম, নেক্সট একটা ভিডিওতে আসবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই অপেক্ষা করেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।